দাওয়াত রইল সবার জন্য, শুধু আপনার জন্য যে এটা না, সবার জন্য। ক্রেটাস কম্পিউটারের সকল সদস্যের জন্য দাওয়াত। কিছু টুকটাক গেমিং করবে, ফ্রিল্যান্সিং এর কাজ করবে। আমরা কুমিল্লার ভাষায় কথা বলি, নোয়াখালীর ভাষায় বলি। তাই আসসালামু আলাইকুম, হাসান ব্লগসের আরো একটা পিসির ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটি রেডি করতেছি ৮২,০০০ টাকা দিয়ে। আমাদের পিছনে নাই কোনো কাস্টমার, বুঝতেই পারতেছেন এটা একটা অনলাইন ডেলিভারির ভিডিও। ভাইয়া অর্ডার করছে লাকসাম থেকে। তামিম ভাই এবং সাগর ভাই দুই ভাই মিলে পিসিটা কিনে নিচ্ছে। তবে আমি যেটা জানছি বড় ভাই গিফট করতেছে ছোট ভাইকে, খুবই ভালো লাগছে। আর ভাইয়া কিন্তু আমাদের সাথে আছে, একটু পরে ভাইয়ের সাথে কথা হবে। যাদের বাজেট 82,000 টাকা উইথ 5600G প্রসেসর এবং যাদের লাগবে একটা ভালো গেমিং মনিটর 241 VC MSI এর জনপ্রিয় মনিটরটা থাকবে আমাদের আজকের বিল্ডে। দেখতে থাকুন আজকের ফুল ভিডিও, কোনো রকম না টেনে। আশা করতেছি ৮০-৮২,০০০ টাকার মধ্যে যাদের বাজেট, এই ভিডিও থেকে আপনারা আইডিয়া নিতে পারবেন। প্রতিদিনের আপডেট প্রতিদিন পেতে হলে কি করতে হবে সবাই জানেন। হাসান ব্লগস চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে আর অন করে রাখতে হবে নোটিফিকেশন, যাতে করে কোনো ভিডিও আপনার দ্বারা মিস না হয়। ফিরতেছি ইন্টুর পর। ইন্টুর পর ফিরে আসছি আর আমাদের সাথে অলরেডি যুক্ত আছেন সাগর অথবা তামিম ভাইয়ের দুজনের যে কোনো একজন। আমি ইনফ্যাক্ট এখনো জানি না। ফোনটা একটু আমার কাছে দেন। আমরা যুক্ত আছি আমাদের এক সাবস্ক্রাইবারের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই। আসসালামু আলাইকুম। আসসালাম। ওয়ালাইকুম ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? ভাই আমি ভালো আছি। ভাই এভাবে বলি না, আমরা কুমিল্লার ভাষায় কথা বলি, নোয়াখালীর ভাষায় বলি। তাই ভাইয়ের বাসা হচ্ছে লাকসামে। আচ্ছা আপনি কি সাগর ভাই না তামিম ভাই? আমি সাগর। সাগর ভাই। যাই হোক আপনারা দুই ভাই মানে নাম শুনছি আমি আমাদের সাইফুল ভাইয়ের কাছে। পিসিটা কার, আপনার না ভাইয়ের না আপনার দুজনের? না, ছোট ভাইয়ের জন্য আর কি। ছোট ভাইয়ের জন্য পিসি। ওকে, সো তামিম ভাইয়ের পিসি। কথা বলতেছি সাগর ভাইয়ের সাথে। হাসান ভাইয়ের কাছে পিসিটা অর্ডার দিবেন তাই না? জি ভাই। পিসি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, আপনি দেখছেন। এই যে আমরা একটু দেখাই আপনাকে, পিসি অলরেডি কমপ্লিট। আমরা জাস্ট ব্লগে আছি আর আপনাদের সাথে ব্লগ করতে পারার যে আনন্দ, এটা কিন্তু আমার কি বলবো অনেক ভালো লাগে। কারণ আপনারা সামনে নাই, তারপরে কিন্তু অনেক দূর থেকে আমাদের সাথে যুক্ত আছেন। আমরা যখন ব্লগ করতেছি মনে হচ্ছে আপনি আমার পাশেই দাঁড়ানো আছেন। ভাই আসলে আমি ফার্স্ট টাইম আপনাদের সাথে কথা বলতেছি, এটাও আমার কাছে বিলিভ হচ্ছে না। আচ্ছা আচ্ছা, সরাসরি আপনাকে ইয়াতে দেখতেছি, ভিডিও করতেছি আপনার সাথে, এটা কখনো চিন্তা ছিল আমার, তাই না? হয়ে গেছে ভাই, অনেক ধন্যবাদ ভাইয়া। আচ্ছা এই যে পিসি বিল করতেছেন, ছোট বাইরে দিতেছেন, কি উদ্দেশ্য, কি কাজ করবে এটা দিয়ে? মূলত ভাই গেমিং, কিছু টুকটাক গেমিং করবে, ফ্রিল্যান্সিং এর কাজ করবে আর এই আর কি, এতটুকু, বেশি কিছু। ঠিক আছে, আজকে একটু উল্টো হয়ে গেছে। আমরা সবসময় যেটা করি, যার পিসি তাকে দেখি, যে কিনে দিচ্ছে তাকে দেখি না। আর আজকে হয়েছে যে কিনে দিচ্ছে বড় ভাইকে দেখতেছি, কিন্তু যার পিসি তাকে দেখতে পারতেছি না। তামিম ভাই কোথায় আছে? আশেপাশে আছে? ওকে, সো তামিম ভাই আমরা যখন এই ভিডিওটা আপলোড করব তখন হয়তো আপনি দেখতে পারবেন। মিস করতেছি আপনাকে, আপনার পিসি যেহেতু আপনার সাথে একটু কথা বলতে পারলে হয়তো আরো ভালো লাগতো। সো ভাইয়া ঢাকা যখনই আসবেন দাওয়াত রইল, ক্রেটাস কম্পিউটারটা একটু ঘুরে যাবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ, অবশ্যই ভাই, অবশ্যই ইনশাআল্লাহ। ওকে ওকে আমাদের সাথে দেখা করার জন্য ওকে আপনাদের হাউস থেকে ঘুরে আসেন। ওকে, আর আমি কবে লাকসাম যাব? এনি টাইম, এনি টাইম। যখনই আসেন ইনশাআল্লাহ অবশ্যই একবার এসে দেখা করে যাবেন। দাওয়াত রইল সবার জন্য, শুধু আপনার জন্য যে এটা না, সবার জন্য। ক্রেটাস কম্পিউটারের সকল সদস্যের জন্য দাওয়াত। খুব ভালো লাগলো ভাই। আর স্পেশালি আমার পক্ষ থেকে এই পিসিটা বিল করার পরে, মানে আমরা যখন পাঠাবো, আমার পক্ষ থেকে একটা এক্সট্রা গিফট থাকবে তামিম ভাইয়ের জন্য, ঠিক আছে? আর খুব ভালো লাগলো আপনারা ঢাকায় আসেন না, অথচ ঢাকার বাইরে থেকে যে আমাদের কাছে মানে পিসি বিল করে নেন, খুবই ভালো লাগে। আর অনলাইন জায়গাটাতে আসলে এত ফেক জিনিসে ভরে গেছে, অনেকে কিন্তু মানে বিশ্বাস করতে পারে না। তারপরেও আপনারা যে এত দামি দামি জিনিস আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নেন, হয়তো ভালোবাসা অতটুকু আমরা পেয়েছি আপনাদের কাছ থেকে বা অর্জন করতে পেরেছি বিশ্বাস, সেটাই ভালো লাগা। অনেক ভালো লাগলো ভাই, ভালো থাকবেন আপনি, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম। যাই হোক গাইস, ভাইয়ের চোখে মুখে যেটা দেখতে পাচ্ছিলাম, খুব আনন্দিত উনি ছোট ভাইয়ের জন্য একটা পিসি নিচ্ছে, এটাই একটা বড় আনন্দের বিষয়। তারপর আবার ওনার পছন্দের মানুষ হাসান ভাইয়ের সাথে কথা বলতেছে, উনি খুবই এক্সাইটেড, আমিও খুব এক্সাইটেড। কখনো দেখি নাই, ফার্স্ট টাইম ভিডিও কলে কথা বললাম, কিন্তু মনে হচ্ছে অনেক দিনের চেনা জানা, খুবই কাছের মানুষ। এরকমই হয়। আমাদের আজকের বিল্ডে যে কম্পোনেন্টগুলো আমরা ইউজ করছি, এটা কিন্তু ভাইয়া আমাদের সাইফুল ভাইয়ের সাথে কনফার্ম করার পরে পিসি বিল করেছে। সো এখানে প্রত্যেকটা কম্পোনেন্টই কিন্তু তামিম ভাইয়ার নিজের পছন্দের। আমরা একটু আইডিয়া দিই আপনাদেরকে। লাইক প্রসেসরটা নিয়ে শুরু করি। আপনারা জানেন কি প্রসেসর, সবাই ভাবতেই পারতেছেন, কমন প্রসেসর, রাইট? 5600G। এই প্রসেসরটা চুজ করার পিছনে একমাত্র কারণ হচ্ছে গ্রাফিক্স কার্ডের গগনচুম্বী দাম। এত বেশি দাম বাড়ছে গ্রাফিক্স কার্ডের, কিছু করার থাকে না। বাজেট যাদের 1 লাখ টাকার নিচে, এই 5600G এর উপরে আসলে ভরসা করতে হয়। কারণ এই প্রসেসরে কোম্পানি থেকে যে গ্রাফিক্সটা দেওয়া থাকে, আই মিন ইনবিল্ট যে গ্রাফিক্সটা থাকে, সেটা দিয়ে কিন্তু মোটামুটি কাজ চালানো যায়।
আমাদের এই প্রসেসরটাতে থাকে 6টা কোর 12টা থ্রেড 19 MB ক্যাশ। আর এর ক্লক স্পিডটা আমি একটু এখান থেকে দেখাই দিই। দেখেন এখানে লেখাই আছে 4.4 GHz হচ্ছে ম্যাক্সিমাম বুস্ট, আর বেস হচ্ছে 3.9। সো বুঝতেই পারতেছেন ইন্টেল প্রসেসরগুলোর থেকে কিন্তু একটু বেশি ক্লক স্পিড পাওয়া যায় AMD-তে, তাই ভরসা AMD। আর এটা দিয়েই ভাইয়ের কাজগুলো চালানো যাবে। আমাদের আজকের বিল্ডের সাথে যে মাদারবোর্ড আমরা ইউজ করছি অরাসের B550M অরাস প্রো পি, এই মাদারবোর্ডটা দিয়ে পিসি বিল্ড করা হয়েছে। এটা একটা মাইক্রো ATX মাদারবোর্ড। ওভারঅল যদি বলি গিগাবাইটের যে সমস্ত মাদারবোর্ডগুলো আমাদের কাছে আছে এর ভিতরে কয়েকটা সিরিজের বোর্ড আছে, কিছু বেসিক টাইপের মাদারবোর্ড আছে, এর থেকে একটু বেটারে গেলে অরাস সিরিজে যাওয়া লাগে। আর আমরা সবাই জানি অরাসের যে মাদারবোর্ডগুলো আছে এগুলো কিন্তু বিল্ড কোয়ালিটি অনেক ভালো। অরাস মাদারবোর্ড দিয়ে বিল্ড হচ্ছে ভাইয়ার পিসিটা। আর র্যাম ইউজ করা হয়েছে 2টা। এখানে দেখেন কোর্সারের 2টা র্যাম আছে, 2টাই 9GB, একটাতেও লাইট জ্বলবে না। 8GB করে 16GB, আই মিন 2টা স্টিক ইউজ করা হয়েছে। সো ডুয়েল চ্যানেল র্যাম ইউজ করার ফলে কিন্তু পারফরমেন্সটা অনেক ভালো পাওয়া যাবে। আর এই র্যামটা 3600 MHz, একটু কাছ থেকে দেখেন 3600 MHz এর র্যাম। সো ভাইয়া যদি XMP এনেবল করে মানে যে র্যামের যে স্পিডটা আছে সেই মেগাহার্টসটাকে কিন্তু অনেকটা বাড়িয়ে ইউজ করতে পারবে। আমাদের এই বিল্ডের সাথে কিন্তু একটা লিকুইড কুলার আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন রেড ড্রাগনের চমৎকার একটা 240 লিকুইড কুলার। বিশেষ করে এই পাম্পের উপরে কিন্তু রেড ড্রাগনের এই ড্রাগনের মাথাটা কিন্তু দেওয়া থাকে, আর এটা কিন্তু জলে খুবই চমৎকার লাগে। 5600G দিয়ে যারা বিল্ড করেন অনেকেই স্টক কুলার দিয়েই কাজ চালাতে চান, আমার সাজেশন থাকবে একটা এয়ার কুলার অথবা লিকুইড কুলার ইউজ করেন। কুলিং সিস্টেমটা ভালো থাকলে প্রসেসরটা অনেক দিন পর্যন্ত ভালো সার্ভিস দিবে। বিল্ডের সাথে কিন্তু কোর্সারের পাওয়ার সাপ্লাই আছে CB650। এই 650 550 পাওয়ার সাপ্লাইটা যখন আমি কোনো বিল্ডের সাথে দেখি তখন আমি ধরেই নেই ভাইয়াদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে একটা ভালো গ্রাফিক্স কার্ড লাগানোর। যেহেতু বর্তমানের কাজটা 350 পাওয়ার সাপ্লাই দিয়ে চালানো যেত, বড় পাওয়ার সাপ্লাই চালানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে ফিউচারে একটা ভালো গ্রাফিক্স কার্ড ওনারা লাগাবে। বিল্ডের সাথে কিন্তু আরও কিছু কম্পোনেন্ট আছে, লাইক 970 EVO প্লাস 250GB একটা NVMe M.2 ইউজ করা হয়েছে। এটার কারণে কিন্তু ওনার যে অ্যাপ্লিকেশনগুলো উনি ইউজ করবেন সবগুলাই কিন্তু খুব দ্রুত কাজ করবে। পিসির স্টার্ট আপ টাইমটা অনেক ফাস্ট হবে। সো যারা চাচ্ছেন সুপার ফাস্ট একটা পিসি বানাবেন 970 EVO প্লাস অথবা 980 Pro এই অ্যাসিডটা রাখার ট্রাই করবেন। সবচাইতে বেশি দাম এবং সবচাইতে ভালো কার্যকরী। বিল্ডের সাথে আরও কিছু কম্পোনেন্ট আছে, লাইক X8 মন্টেকের X8 এই কেসটা আছে আমাদের কাছে, এবং এই কেসিংটার সামনে 3টা পিছনে একটা 4টা ফ্যান দেওয়া থাকে। আর সাইডে টেম্পার গ্লাস, যেটা ইচ্ছে করলে আপনি ইজিলি কিন্তু এভাবে খুলতে পারবেন। আমরা সবাই জানি ভ্যালুটোভার ম্যানিয়া X1 একেবারে এরকম দেখতে আরও একটা কম্পিউটার কেস ছিল, সেই কেসটা আর এই কেসটা হুবহু দেখতে একই রকম। প্রাইসটা মোটামুটি এটার একটু কম থাকে, X8টা নিতে পারেন। বিল্ডের সাথে একটা চমৎকার গেমিং মনিটর আছে, যে মনিটরটাতে 75 Hz রিফ্রেশ রেট পাওয়া যাবে, এবং এটা একটা কার্ভ মনিটর 1 মিলিসেকেন্ড রেসপন্স টাইম, এবং MSI এর জনপ্রিয় মডেল অপটিক্স G241VC। ভাইয়া গেমিং করবে, গ্রাফিক্সের কাজও করবে, সো মনিটরটা ভালো একটা সাপোর্ট দিবে। লাকসাম থেকে অর্ডার করছে ভাইয়া, আর ভাইয়ার পিসি যাবে লাকসাম। আসলে ব্যাপারটাই অন্যরকম। আমার প্রাণপ্রিয় সাবস্ক্রাইবাররা, আমার ভাই ব্রাদাররা যখন ঢাকার বাইরে থেকে অর্ডার করে তাদের পিসিগুলো আমরা একটু অতিরিক্ত যত্ন সহকারে পাঠাই, কারণ তারা কিন্তু আমাদের কাছে অর্ডার দিয়েই খান্ত, বাকি দায়িত্ব আমাদের। সো যখন এই পিসিগুলা কুরিয়ারে নেওয়া পিসিগুলো কখনো প্রবলেম হবে, আপনারা প্রথমে আমাদের সার্ভিস নাম্বারে ফোন দিবেন, সেখান থেকে সার্ভিস নেবেন। যদি কোনো কারণে পিসিটা পাঠাতে হয় অবশ্যই কুরিয়ার করে দিবেন, আমরা আবার এটাকে ওয়ারেন্টি করে আপনার ঠিকানায় পৌঁছে দেবো। এই বিলটাতে খরচ হয়েছে 82,000 টাকা, 82,000 টাকার মধ্যে সব কিছু হয়ে গেছে। আর আমরা ভাইয়াকে জাস্ট একটা টি-শার্ট দিচ্ছি এক্সেল, এটা অরাসের মাদারবোর্ডের পক্ষ থেকে, আর আমার পক্ষ থেকে স্পেশাল গিফটটা পিসির সাথে চলে যাবে। ভাইয়া তামিম ভাইকে বলছি, পিসিটা কেমন হচ্ছে, পারফরমেন্স কেমন, অবশ্যই আমাকে অন্য কোনো ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিবেন। কখনো সম্ভব হলে ঢাকায় চলে আসবেন, দেখা হবে আপনার সাথে। আর আমার প্রিয় দর্শক যারা 82,000 টাকার মধ্যে একটা বিল্ডের আইডিয়ার জন্য ভিডিও দেখতেছিলেন এতদিন, আশা করতেছি এই ভিডিও থেকে আপনি আইডিয়া পেয়ে গেছেন। স্ক্রিনে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দিয়ে রাখলাম আমাদের কন্ট্যাক্ট নাম্বার, পাশাপাশি ওয়েবসাইটের ঠিকানা। একটু ঘুরে আসেন, ওয়েবসাইটে নিত্য নতুন নানান ধরনের কিছু অফার থাকে, ডিসকাউন্ট থাকে, পাশাপাশি কিন্তু নতুন প্রোডাক্টের আপডেট প্রাইস লিস্ট আমরা সেখানে দিয়ে রাখি। মাল্টিপ্লান সেন্টার লেভেল 7, দ্য লার্জেস্ট আইসিটি মার্কেট ইন বাংলাদেশ। মার্কেটটাতে আসলে 7 তালা হাসান ভাইয়ের সাথে দেখা করতে পারবেন। চলে আসেন, ভাই ব্রাদারদের জন্য আমি সবসময় আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন হাসান ব্লগস। নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় থাকবে। আল্লাহ হাফেজ।